পরীক্ষায় ভালো রেজাল্ট, কিংবা নতুন চাকরি, অথবা নতুন সম্পর্ক। হতে পারে শীতের পিঠা উৎসব বা বড় উৎসবে। সারা বছর কোনো না কোনো আয়োজন হতেই থাকে, আর তাতে ভালো কিছু না রাঁধলে চলে। এবার তাতে নতুনত্বের ছোঁয়া দিতে পাশেই আছে ফার্ম ফ্রেশ। তাই হাতে নিন ফার্ম ফ্রেশের পাস্তুরিত ও ইউএইচটি দুধ, টক দই, ঘি ও মাখন। আর আমার মতোই চোখ রাখুন ফার্ম ফ্রেশ উইকলি নিউ রেসিপিতে, প্রতি বৃহস্পতিবার সন্ধ্যা 6:45 শুধু এনটিভিতে। এছাড়া যে কোনো সময় দেখতে পারবেন ফার্ম ফ্রেশের ইউটিউব চ্যানেলেও।